গান বানানোর ক্ষেত্রে দুই দেশের অনেক পার্থক্য আছে। এই দেশে যেমন মৌলিক গান ওই দেশের থেকে অনেক বেশি হয়, এবং ওই দেশের থেকে অনেক বেশি মানুষ এখানে মৌলিক গান বানায়, খুব স্বাচ্ছন্দ্যে বানায়। কিন্তু ওইখানে মানুষজনের মৌলিক গানের পরিমাণ হয়তো একটু কম এই দেশের তুলনায় যদি আমি বলি। কিন্তু ওই দেশে আবার যেটা খুব ভালো যেটা আছে, যে ছোটবেলা থেকে গান শেখার যে চর্চাটা, রবীন্দ্রসঙ্গীত বলুন বা ক্লাসিক্যাল গান শেখার চর্চাটা বলুন, এইটা কিন্তু আমাদের এখনো ওখানে ঘরে ঘরে সকালবেলা গেলে কিন্তু আপনি শুনতে পাবেন যে সারেগামা পাধানিসা গলা সাধছে বা চর্চা করছে। এই চর্চাটা আমি এখানে একটু কম দেখেছি। সো আমার কাছে ডিফারেন্স বলতে এটাই, এখানে মৌলিক গান অনেক বেশি তৈরি হয়। এবং কিন্তু ইন্ডিয়াতে যেটা হয়, আমি যদি কলকাতার কথা বলি, ওখানে কিন্তু ফিল্মের গান বেশি রিলিজ হয় মৌলিক গান রিলিজের থেকেও। তো এবারে কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে তা তো আমি জানি না। হাবিব ভাই, অর্ণব যখন ওরা মিউজিক অ্যালবাম বানিয়েছে, তখন ওরা কিন্তু অনেক কষ্ট করেছে, নিজে হাতে অ্যালবাম বানিয়ে নিজে হাতে সিডি ব্রোকানে গিয়ে বিক্রিও করেছে ওরা, আমি তো শুনেছি সব কথা। তো ওই ব্যাপারটা অনেক অর্গানিক ছিল, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন গ্রামের মানুষের কাছে কাছে পৌঁছেছে ব্যাপারটা, কজ অন্য আরো কোনো কম্পিটিশনও ছিল না। আর এখন যদি আমি বলি, এখন কিন্তু কম্পিটিশনটা অনেক বেশি, এবং সবার হাতে ফোন, এবং সবাই গান গায়, সবাই নাচ করতে পারে, সবাই আঁকতে পারে, এভরিওয়ান ইজ, মানে সবাই অনেক কিছু করছে, অনেক কিছু হ্যাপেনিং। সো ওই জন্য বোধহয় মানুষের কাছে কিছু কিছু জিনিস হয়তো খুব কম পৌঁছায়। আমাদের মিউজিক্যাল বন্ডিংটা এত সুন্দর, মানে আমাদের দুজনের কনভারসেশনের অধিকাংশই কিন্তু আসলে মিউজিক নিয়ে হয়, যেটা আমি আসলে অন্য কারোর সাথে করতেও পারবো না। বিকজ আমার ওই কমফোর্ট জোনটা অর্ণবের সাথে আছে, যে আমি যদি কিছু গান নিয়ে কিছু একটা ভাবি, বা আমার নিজের গানে যদি কোনো ইনপুট চাই, সেও যদি নিজে কোনো গান বানায়, সেই গানে ইনপুট চাই, সে কিন্তু আমাকে জিজ্ঞেস করে, আমি কিন্তু তাকে জিজ্ঞেস করি। তো এই বন্ডিংটা একটা অদ্ভুত একটা বন্ডিং, এটা আমি বলে বোঝাতে পারবো না, আর এই বন্ডিংটা খুব সুন্দর। এক মিষ্টি সকাল, কানে কানে কিছু গুনগুনিয়ে বলে যায়, কাছে আয়, ভেসে যায় হাজার ফুলের ঠিকানায়, ছুঁয়ে দিয়ে ডুবে যায় সুগন্ধে শেষে মানায়। তিব্বত লাক্সারি সো, বাংলাদেশের রূপ।